হাই এভরিওয়ান, দিস ইজ অনিক। ওয়েলকাম টু মাই চ্যানেল। তো আজকে আমি একটা কিবোর্ডের উপর রিভিউ দেব, আর সেটা হচ্ছে ওয়্যারলেস কিবোর্ড, লজিটেকের ওয়্যারলেস কিবোর্ড। মানে পুরো নাম হচ্ছে K230 লজিটেক ওয়্যারলেস কিবোর্ড। তো এটা আমি আজকে ওই ব্যানার্জিতে ওই শারদা ইলেকট্রনিক্স আছে, তো ওর পাশে একটা ডেলের শোরুম আছে, তো ওখান থেকে আমি নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন, খুবই কমফোর্টেবল আর খুবই লাইট ওয়েট। তো আর হ্যাঁ, এটার পেছনে অনেক কিছু ফিচার্স হাইলাইট করা আছে, যেমন এখানে দিয়েছে 24 মান্থ ব্যাটারি লাইফ, ফাস্ট ডাটা ট্রান্সমিশন দিয়েছে এখানে 10 মিটার্স অবধি এটার। আর অনেক কিছু কিবোর্ডের ফিচার্স আছে, যেমন এটা হচ্ছে ডিউরেবল কিজ এখানে, আর প্লাগ অ্যান্ড প্লে ইউএসবি কানেকশন আছে, স্পিল রেজিস্ট্যান্ট ডিজাইন এটার। আর লজিটেক ইউনিফাইং রিসিভার, মানে ভেতরে একটা রিসিভার আছে, সেটা এখন খুললেই বোঝা যাবে। তো দেখি এবার খুলে। A few moments later. তো এই যে দেখতেই পাচ্ছেন, এইটা হচ্ছে আমার কিবোর্ড। মানে খুবই কমফোর্টেবল আর খুবই লাইট ওয়েট, আর হাতের মধ্যে নিয়ে যাচ্ছে একটা প্রিমিয়াম প্রিমিয়াম ফিল আসছে। আর এর যে কিজগুলো আমি দেখলাম, তো এটা টাইপ করাতেই মানে খুবই ট্যাকটাইল, মানে আমার যে টাইপ করে ফিল লাগলো, তো খুবই ট্যাকটাইল আর খুবই কমফোর্টেবল। আর এইটা হচ্ছে ওটার ব্যাটারি ডোর। এই যে লজিটেক এই হোয়াইট কালারের যে পার্টটা, ওটা হচ্ছে ব্যাটারি ডোর। তো এইটা জাস্ট এমনি করে ওপেন করতে হয়। তো এটা হচ্ছে আর ব্যাটারিজ। তো এবারে আসছি কিবোর্ডের ব্যাক সাইডে। মানে ব্যাক সাইডে দেখতে গেলে আপনারা দুটো ফোল্ডেবল লেগস পেয়ে যাবেন। মানে আপনি যদি আপনাদের কিবোর্ড টিল্ট মোডে রাখতে চান, তো এটা ওপেন করে দেবেন, তো বহুত হেল্পফুল হবে আপনাদের জন্য। আর একদিক থেকে দেখতে গেলে এখানে অনেকগুলো রাবার কুশনস আছে, এই যে এগুলো এগুলো যদি আপনারা টেবিলে বসে ইউজ করতে চান, তো প্রচুর গ্রিপ দেবে। তো এবারে যদি আমরা ডিজাইনের দিকে আসি, তো প্রচণ্ড ক্লিন আর ইউনিক টাইপের ডিজাইন। মানে আপনাদের দেখে মনে হবে না যে চিপ প্রোডাক্ট, মানে এক্স্যাক্টলি চিপও বলতে পারি না, আমি এটা 1000 দিয়ে কিনেছি। তো প্রচণ্ড ইউনিক আর ক্লিন। তো আপনারা এটা ট্রাই করতে পারেন, খুবই ভালো লাগবে, আমার তো খুবই ভালো লেগেছে। আর যারা ইউনিফাইং রিসিভারকে সাপোর্ট করে, তো এই স্টার মার্কটা দেখতে পাবেন, এই যে অরেঞ্জ কালারের, এই যে এটা যারা যারা সাপোর্ট করে, তো এই সিম্বলটা থাকবেই। আর লাস্ট বাট নট দ্য লিস্ট, এখানে একটা পাওয়ার অন অ্যান্ড অফ সুইচের বাটন আছে। মানে আপনারা যদি কোনো পিসি বা ল্যাপটপ যদি বন্ধ করে রাখেন, তো এটাকেও অফ করে দেবেন। এটা আপনার পাওয়ারটা সেভও করবে, ব্যাটারি লাইফ আর ব্যাকআপও ভালো দেবে। তো এটা হচ্ছে আমাদের কিবোর্ডের ইউনিফাইং রিসিভারটা। মানে এটা যদি আপনি পিসি বা ল্যাপটপে যতক্ষণ ইনজেক্ট করবেন, তো এটা সাপোর্ট দেবে না। মানে এটাই হচ্ছে মেন। আর এইখানে একটা ইউনিফাইং রিসিভার ম্যানেজমেন্টের জন্য একটা পোর্ট দিয়েছে। মানে যদি কোনো আপনি ব্যাগে নিয়ে যান, মানে কোথাও যদি যান, তো এইটা আপনি ইনজেক্ট করে এখানে রাখতে পারেন। মানে আপনারই হেল্পফুল হবে, তাহলে এটা হারানোর চান্স কম থাকবে। তো সাইড বাই সাইড আমি আরো দুটো ব্যাটারি ডোর পেয়েছি এর সাথে। একটা হচ্ছে ব্লু কালার, একটা হচ্ছে ম্যাজেন্টা কালার। আর হোয়াইট কালারটা তো লাগানোই আছে কিবোর্ডের সাথে। মানে এটা ওপেন করতে হলে তো আমাদের জাস্ট এমনি করতে হবে, আর এটা ওপেন হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন, দুটো ব্যাটারি আছে। আর এমনি যদি আপনার ব্যাটারি যদি খারাপ হয়ে যায়, মানে তখন আপনারা এমনি বাইরে থেকে দুটো অ্যালকালাইন ব্যাটারি পেয়েও যাবেন, সেটা কোনো চিন্তা নেই। আর এমনিতেও 24 মান্থসের ব্যাটারি লাইফ দিয়েছে, তো চিন্তার কোনো কারণই নেই। তো এইটা একবার লাগিয়ে দেখি, ব্লুটা। ব্লুটাও মোটামুটি লাগছে, বাট হোয়াইটটা বেশি ভালো লাগছে। তো আমি হোয়াইটটাই বেশি প্রেফার করব। আর ফার্স্ট অফ অল, আমার যে ল্যাপটপের যে ইনবিল্ট কিবোর্ডটা, তো ওটার কিছু কিছু কিস একটু ডিস্টার্ব দিচ্ছিল। তো তার জন্য আমি এই ওয়্যারলেস কিবোর্ডটা নিলাম। তো এটা আমার প্রচুর হেল্প করেছে। আপনি এটা ট্রাই করতে পারেন, আপনাদেরও প্রচুর হেল্প হবে। আর ওর সাথে সাথে আমি আরেকটা প্রোডাক্টের উপর রিভিউ দেবো, সেটা হচ্ছে একটা ওয়্যারলেস মাউস। ওটা লজিটেকের, আমি একটা ফ্রেন্ডের কাছে নিয়েছিলাম ওটা। তো আপনাদের কাছে কিছুক্ষণের মধ্যে আসছি, জাস্ট ভিডিও থেকে চোখটা সরাবেন না।
A few inches later. তো এটাই হচ্ছে সেই ওয়্যারলেস মাউসটা যেটা আমি ওই ফ্রেন্ডের কাছে নিয়েছিলাম, আর এটা হচ্ছে লজিটেক ব্র্যান্ডের। আর এর পেছন দিকের জাস্ট ডিজাইনটা দেখুন, এটাও খুব ইউনিক ডিজাইন। আর এই যে দুটো রাবার কুশনস আছে ফর বেটার গ্রিপ। আর এর যে নিচে দেখতে পাচ্ছেন অন অ্যান্ড অফ সুইচের বাটনটা আছে, এটা অন করলে আপনার পিসে সাপোর্ট করবে। আর যদি আমি এইটা খুলি তো এর ভেতরে একটা ইউনিফাইং রিসিভার পাবেন, এই যে যেটা আমি ওয়্যারলেস কিবোর্ডেও দেখালাম। তো এইটা যদি আপনি ইনজেক্ট করেন পিসিতে তবে এটা সাপোর্ট করবে। আর এটার সাথে একটা অ্যালকালাইন ব্যাটারিও দিয়েছে, এই যে এটা দেখতেই পাচ্ছেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে ভিডিওটি কেমন লাগলো। আর যারা যারা আমাকে সাবস্ক্রাইব করনি তো কি করছো, করে দাও, অনেক মজার মজার ভিডিওস আসতে থাকবে এই চ্যানেলে। তো আজকের জন্য এইটুকুই, আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো টাটা, বাই বাই।